কম্পিউটারে সাউন্ড সংক্রান্ত ট্রাবল হলে প্রথমে সিম্পল একটি জিনিস চিন্তা করুন, তা হলো টাস্ক বারে সাউন্ড আইকনে ক্লিক করে দেখুন কোনো অপশন মিউট করা রয়েছে কিনা, ভলিউম অথবা ওয়েভে। মিউট করা থাকলে টিক চিহ্ন উঠিয়ে দিয়ে দেখুন। এরপরও সাউন্ড ঠিক না হলে তাহলে আপনারা স্টার্ট মেনুর সেটিং অ্যান্ড কন্ট্রোল প্যানেলে গিয়ে সিস্টেমে গিয়ে দেখতে পারেন অন্য কোনো হার্ডওয়্যারের সাথে সিস্টেম রিসোর্স কনফ্লিক্ট করেছে কিনা। তো সিস্টেমে ডাবল ক্লিক করে ডিভাইস ম্যানেজারে গিয়ে দেখুন, সাউন্ড প্লাসে ক্লিক করুন, দেখুন এর পাশে কোনো আশ্চর্যবোধক চিহ্ন আছে কিনা। যদি থাকে তাহলে এটা রিমুভ করে পুনরায় সাউন্ড কার্ড ইনস্টল করলে আশা করি ঠিক হয়ে যাবে। সাউন্ড কার্ডের আরেকটি সমস্যা হচ্ছে বাস সংক্রান্ত। কখনো কখনো বাসের কারণে সাউন্ডের ট্রাবল হতে পারে, সাউন্ড না আসতে পারে অথবা সাউন্ড কার্ড ইনস্টল না হতে পারে। সেজন্য আপনি বাসে ঢুকে লোড বাস ডিফল্ট বা অপটোমাইজ ডিফল্ট করে সেভ করে বের হয়ে আসতে পারেন, তাহলে সাউন্ডের প্রবলেম ঠিক হয়ে যাবে।